এখানে শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আর আজকে বুধবার, এখন সকাল 8টা বাজে। আর এগুলো আমাদের গাছেরই ফুল, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে ভাত বসিয়ে দিলাম, আর এখানে একটু ম্যাগি বসিয়েছি, ছেলের ব্রেকফাস্ট। আর আজকে রান্না হবে মাছ, এগুলি তেলাপিয়া মাছ। একটু কষা কষা করে পেঁয়াজ দিয়ে ঘন করে একটু ঝোল করব। আর এখানে দেখতে পাচ্ছ যে কাঁচা আম আছে, আম দিয়ে একটু ডাল রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। হাজব্যান্ড পুজো দিয়ে সেরেছে, এখন বাজে সকাল 9টা। পুজো দিয়ে সারছে, সবসময় পুজো দিয়ে তারপর ডিউটিতে যা। আমাদের গাছেরই ফুল, কেমন লাগছে বলো? আর আমার ছেলে প্রণাম করছে। আর ওকে ম্যাগি দিয়েছি, বলেছি ম্যাগিটা খেতে খেতে একটু পড়াশোনা করো। মাছগুলি মেখে নিই। লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি। মেখে নিই। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। আমার এখানে ভাত উঠছে, তেল গরম হয়ে গেছে। আমার মোটামুটি রান্না হয়েছে, সবগুলো এখনো শেষ হয়নি। ডাল হচ্ছে, আর হাজব্যান্ড খেয়ে ডিউটিতে চলে গেছে। আর ব্রেকফাস্টে আমার ছেলে খেয়েছে ম্যাগি। আর এই রান্নার তাড়াহুড়া আমি কিছু খাইনি এখনো। তো এখন একটু কালকের একটু ভাত আছে, এটাই জল দিয়ে খাবো। তো একটা মাছ বাড়ি দিয়ে একটু হালকা ব্রেকফাস্টের মতন পান্তা ভাতটাই খেয়ে নিই। ডাল হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হলে। কি লিখছ? হ্যাঁ, কি সুন্দর করে লেখো, আটকা হয়ে গেছে। আর আজকে এই রুমটা গোছানোই আছে, আজকে এটা গোছাতে হবে না। এই রুমটা একটু গোছাতে হবে, লেখো। আর আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করব, ফ্রিজের লাইন খুলে রেখেছি, একটু পরিষ্কার করব। ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। অনেকদিন বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে গিয়েছিলাম ওই ষষ্ঠী উপলক্ষে। তো ফ্রিজটাও অফ করে গিয়েছিলাম, ফ্রিজে কিছু ছিল না। তো ফ্রিজের অনেকদিন অফ থাকাতে ফ্রিজটার মধ্যে একটু গন্ধ গন্ধ হচ্ছে। তো ফ্রিজটা আজকে ক্লিন করব। ক্লিন করার পরে তারপরে সব কিছু আবার রাখবো, সবজি মাছ যা আছে সব রাখবো। আমি এখন ফ্রিজটা একটু পরিষ্কার করবো। আর এখানে বক্সগুলি এটার মধ্যে খুলে রেখেছি, যেটার মধ্যে এগুলি বাইরে নিয়ে যাবো।
এটা আর এটা খুলতে পারছি না আর এগুলি খুলবো না এখানে রেখে মুছে নেবো আর একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি আর একটু গরম জল লাইজল এটাকে ক্লিন করবো এই জায়গাটা একটু পরিষ্কার করেছি আবার একটু ক্লিন করছি আমি ফ্রিজ শ্যাম্পু দিয়ে ক্লিন করি তোমরা কি দিয়ে ক্লিন করো আমাকে কমেন্ট করে জানিও হ্যাঁ ফ্রিজটা পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখো হ্যাঁ ওকে দেবে হুম এখন আমি চুকেসটা মুছে নেব প্রত্যেক দিনই মুছি তারপরও জানি এত ধুলোবালি কোথা থেকে আসে আর ক্যামেরাটা ধরে রেখেছে আমার ছেলে এই জন্য এত ক্যামেরাটা নড়ছে আমি তো হাতে ক্যামেরা করি ক্যামেরা করার ধরে দেওয়ার জন্য কেউ নেই হাজব্যান্ড তো ডিউটিতে চলে গেছে তোমাদেরকে বললাম আর এখন আমি একটা পরিষ্কার ন্যাকড়া নিয়েছি একটু কলিন নিয়েছি গ্লাসগুলি মুছে নেব প্রত্যেক দিনও গ্লাসগুলি এই কলিন দিয়ে এভাবে মুছি আমি আর আমার ছেলেও আমাকে দেখে দেখে ও প্রত্যেক দিন এভাবে মুছে বড়রা যা করে ছোটরা তাই দেখে শেখে আর তোমরা প্রচণ্ড গরম পড়েছে তোমরা বেশি বেশি করে জল খাবে ভালো থাকবে সুস্থ থাকবে হ্যালো ফ্রেন্ডস তো আমার এখন বাজে 2টা অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম আর আমার স্কুল লাইফের এক ফ্রেন্ড এসেছিল আমার এক বান্ধবী তো এসেছিলো ওর সাথে বসে অনেকক্ষণ কথা বললাম গল্প করলাম তো আমার এখনও কিছু কাজ বাকি আছে ঘর মুছবো এখন আর ফ্রিজটা ওই সময় দেখিয়েছিলাম পরিষ্কার করছি ফ্রিজটা কিছু পরিষ্কার করা হয়ে গেছে আর ওই বক্সগুলি এখনও লাগাইনি ফ্রিজের মধ্যে বক্সগুলি লাগাবো পরে দেখো তোমরা একটু দেখিয়ে দিই ফ্রিজটা আর ওই যে বাটিটা এটার মধ্যে মাছ আছে এটার মধ্যে এই যে মগটা এই মগের মধ্যে আছে দুধ জাল আর এখন ফ্রিজ খালি আছে কিছু রাখিনি আর এখানে বক্সগুলি এখনও লাগাইনি বক্সগুলি লাগাবো নিচের বক্সটা লাগাবো একটু প্রচণ্ড গরম একটু জল রেখেছি ফ্রিজে দেখতে থাকো হ্যালো ফ্রেন্ডস এখন বিকেল হয়ে গেছে আর দেখো সূর্য ডুবে যাচ্ছে হ্যালো তখন তোমাদের সাথে দুপুরবেলা কথা হয়েছিল আর বলেছিলাম একটু শুভ ঘুমাইনি শুয়েছিলাম এখন গাছটির মধ্যে একটু জল দেব মরিচ আর ডাটার গাছগুলি গাছের মধ্যে এখন জল দেবো একটু
ব্লগটা দেখতে থাকো। সারাদিন গাছটি রোদের মধ্যে, এখন তো একটু জল খাওয়াতে হবে। কি আছে? মাইনে দেবো, বলে মাইনে দেবো। নিচে নামো, তুমি নিচে নামো, নিচে নেমে যাও। তুমি গাছের মধ্যে জল দিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আমি জল দিচ্ছিলাম, ছেলে বলে ছেলে জল দেবে। বাবা কি করছো? হ্যাঁ ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে আর এখন 6:45 বাজে আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা পুজো হয়ে গেছে। তো ব্লগটা তো শেষ করিনি, এখন শেষ করে দেবো। হাজব্যান্ড তো ডিউটিতে গেছে, এখনও আসেনি। ও আসার সময় যে আসলে চা করে দেবো, সবাই টিফিন দেবো। তো ব্লগটা বেশি বড় করবো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।